আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের পাখিগুলো অনেক ভালো আছে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো জাভা পাখির জন্য ডিমের খোসার উপকারিতা। যখন পাখি ডিম দেয় তখন পাখির শরীরের ক্যালসিয়াম ঘাটতি দেখা দেয়। এছাড়াও পাখি যখন বাইরে প্রকৃতির মাঝে থাকে তখন পাখি প্রকৃতি থেকেই তার প্রয়োজনীয় খনিজ উপাদানগুলো সংগ্রহ করে থাকে, কিন্তু যখন পাখি আমরা খাঁচায় পালি কিংবা কলোনিতে পালি তখন পাখি এই খনিজ উপাদানগুলো বাইরে থেকে সংগ্রহ করতে পারে না। এই জন্য আমাদের উচিত সেই খনিজ উপাদানগুলো পাখিকে খাঁচায় কিংবা কলোনিতে যথাসময়ে সরবরাহ করা। আমাদের প্রত্যেকের বাসায় কম বেশি ডিমের খোসা ফেলে দিয়ে থাকে, কিন্তু আমরা যদি চাই সেই ডিমের খোসা থেকে পাখিকে তার খনিজ উপাদানগুলো সংগ্রহ করতে দিতে পারি। তো এর জন্য আমরা ডিমের খোসা গুঁড়ো করে গ্রিটের সাথেও পাখিকে খেতে দিতে পারি, কিংবা ভিডিওতে দেখানো এইরকম ডিমের খোসা আস্ত দিলেও পাখি নিজের মতো ভেঙে ভেঙে খেয়ে নেবে। তো পাখিকে ডিমের খোসা দেওয়ার আগে অবশ্যই ডিমের খোসাগুলো পরিষ্কার করে নিতে হবে এবং রোদে ভালো করে শুকিয়ে নেবেন। ডিমের খোসায় প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, এছাড়াও প্রোটিন, ম্যাগনেসিয়াম, সেলেনিয়াম, আয়রন, কপার, ম্যাঙ্গানিজ, জিঙ্ক, ফ্লোরিন ইত্যাদি খনিজ উপাদান থাকে, যা পাখির শরীরের জন্য খুবই উপকারী এবং দরকারি। তো দেখুন, আমি এরকম ডিমের খোসাগুলো সংগ্রহ করে রেখেছি এবং এখান থেকে পাখিকে নিয়মিত খেতে দেই। আপনারা এখন দেখতে পাচ্ছেন পাখিগুলো কত সুন্দরভাবে তার প্রয়োজন অনুযায়ী ডিমের খোসা থেকে তার খনিজ উপাদানগুলো সংগ্রহ করছে। তো আপনারাও চেষ্টা করবেন আপনাদের পাখিকে নিয়মিত ডিমের খোসা দেওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আপনারা চাইলে কোন বিষয়ে ভিডিও পেতে চান তা কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানানোর জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।